নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী আর আমি এখন ঘুরছি ছত্তিশগড়ে আমি এখন চলে এসেছি বাস্তারে, অর্থাৎ যেটাকে আপনি জগদলপুর শহর হিসাবে চেনেন। জগদলপুরে আমি এখন আছি তাম্বাদঘুমার জলপ্রপাত দেখতে। আর এখানে এই তাম্বাদঘুমার জলপ্রপাত দেখে আমি অতীব মুগ্ধ হয়ে গেছি, কিন্তু এতটা সৌন্দর্যের সাথে এটি একটু বিপজ্জনকও, তাই একটু সাবধানে আপনি এখানে দেখতে আসবেন। আপনাকে এখন এই জলপ্রপাতের সৌন্দর্য আমি দেখাচ্ছি। এই দেখুন জলপ্রপাতটি কতটা সুন্দর, আর এর পাশে দেখুন একটা রামধনু তৈরি হয়েছে। আর এই জলপ্রপাতের সৌন্দর্য অসাধারণ। আর এই দেখুন এই জলপ্রপাতের চারপাশের এলাকা, আর এখানে টেন্টেরও ব্যবস্থা আছে। আর উপর থেকে জলপ্রপাতটি ঠিক এরকম দেখতে লাগছে। কি অসাধারণ না? ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এই ধরনের শর্টস আরও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।